হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। ব্রয়লার মুরগি অনেকেই পছন্দ করেন না, এটা খেতে চান না, কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করে দেখবেন, এটা খুবই মজা হবে এবং এত মজা হবে যে সবাই খাওয়ার পরে আপনি নিজে খেতে পাবেন না। আমি রান্নায় মশলাও কম ব্যবহার করেছি, কোনো রান্নায় আমি বেশি মশলা ব্যবহার করি না। কিছু কিছু রান্নায় এত বেশি মশলা ব্যবহার করা হয় যে এটা দেখলেই রান্না করার ইচ্ছে চলে যায়। এত মশলা সবসময় যেমন ঘরে থাকে না, ওটা বাইরে থেকে গিয়ে কিনে আনতে হয়। এটা যেমন খরচ বাড়িয়ে দেয় তেমন ঝামেলাও বাড়িয়ে দেয়। তাই আমি কম মশলায় এই রান্নাটা করেছি, আপনারা এইভাবে করবেন। মুরগির মাংসটা আমি সব মশলা দিয়ে তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। এভাবে লাল করে ভেজে নেওয়ার ফলে এটার যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেমন থাকবে না, তেমনি এটা খেতেও খুব মজার হবে। এটার মধ্যে আমি আদা রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং সামান্য একটু টক দই আর স্বাভাবিক যেসব মশলা হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এর বাইরে আমি কোনো মশলাই এখানে ইউজ করি নাই। খুবই সহজ রান্না, খেতে ভীষণ ভালো। আমি রান্না করেছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। খেয়ে আমার হাজবেন্ড বলেছে রান্নাটা অনেক ভালো হয়েছে, এত ভালো রান্না করো, সবসময় একটু বেশি খেয়ে ফেলি। আপনারাও এভাবে রান্না করবেন, ইনশাল্লাহ মজা হবে। আপনারা কিভাবে রান্না করেন, আমারটা হয়েছে কিনা ভিডিওটি দেখে আমাকে জানাবেন। রান্নাটা হয়ে যাওয়ার আগে আমি একটু লেবু রস দিয়ে দিয়েছি, এটাতে সুন্দর একটা সেন্ট আসবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।